শুতে এলাম আমি। শুয়ে গেলি তোরা, এবার আমি কোথায় শোবো? এই যে ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট চেপে নিয়ে এর ভিতরে দুটো, এখানে একটা শুয়ে গেল, এখানে একটা শুয়ে গেল, এখানে একটা শুয়ে গেল। লে হালুয়া আমার ব্ল্যাঙ্কেট, লে এপাশ থেকে কোথায় আমি শোবো? এরকম অসভ্যতা আমি করলে আমি কোথায় শোবো? বাইরে রাস্তায়? তোরা খাটে শুবি, আমি চলে যাবো রাস্তায়? কপালটাই খারাপ।